অতিথি পাখির মৃত্যু মিছিল এমনই একটি ঘটনা আজকের নজরে দিনভরের অনুষ্ঠানে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি শেষাদ্রি অবশ্যই। কিন্তু এই অনুষ্ঠানটি শুরু করার আগে আমি আপনাদের জানাবো যে হয়তোবা আপনারা জানেন প্রত্যেক বছরের শীতে আমাদের রাজ্যে আগমন ঘটে অনেক বিশাল সংখ্যক পরিযায়ী পাখিদের একটি দল। এবং যখন আমরা সুখসাগর বা রুদ্রসাগর বলি কিংবা নীলমহলের যে সামনের লেকটি রয়েছে সেটি কেন না বলি, সেই জায়গাতে আমরা দেখি একেবারে বিশাল সংখ্যক পরিযায়ী পাখিদের একেবারে মেলা বসেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এমন একটি ঘটনা আমাদের সামনে উঠে এসেছে যেটি বলা যায় অনেকটাই দুঃখজনক এবং এই ঘটনা কিন্তু গোটা রাজ্যে ইতিমধ্যেই উদ্বেগ সৃষ্টি করেছে। এবং ঘটনাটি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি সেটি হচ্ছে উদয়পুরের সুখসাগর জলাশয়ে পাখি মৃত্যুর ঘটনা। এই পাখি মৃত্যুর ঘটনা বলা যায় যে গত মঙ্গলবার রাতে লক্ষ্য করা গেছে এই জায়গাটিতে কেউ বা কারা হয়তো ইচ্ছে প্রণোদিতভাবে সেই জলাশয়ে অর্থাৎ সুখসাগরে কিছু হয়তো বা বিষ মেশানো হয়েছে এবং সেই ক্ষেত্রে বুধবার দেখা যাচ্ছে যে একে একে অনেক সংখ্যক পাখি বা পরিযায়ী পাখিগুলির মৃত্যু ঘটেছে। একেবারে বলা যায় বৃহস্পতিবার কিন্তু অবশেষে টনক নড়ল বন দপ্তরের। উদয়পুরের সুখসাগর জলাশয়ে পাখি মৃত্যুর ঘটনায় তদন্তে নামল বন আধিকারিকেরা। মৃত পরিযায়ী পাখিগুলির নমুনা পাঠানো হবে ফরেনসিক পরীক্ষার জন্য। এরপরেই জানা যাবে মৃত্যুর আসল রহস্য। তবে এই বিষয়টা নিয়ে একেবারে আমাদের সঙ্গে কথা বলার জন্য আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি অবশ্যই রয়েছেন অভিজিৎ বর্ধন, কিন্তু তার আগে আমরা কথা বলবো আমাদের উদয়পুরের প্রতিনিধি তনয়দীপের সঙ্গে। হ্যাঁ তনয়দীপ, তুমি শুনতে পাচ্ছ আমাকে? হ্যাঁ সেটা তো শুনতে পাচ্ছি, বলো। একেবারে বলা যায় যে এটি একটি নৃশংস একটি ঘটনা আমাদের সামনে উঠে এসছে বা খুব লজ্জাজনক একটি ঘটনা অবশ্যই বলা যায়। এই ঘটনাটি তুমি যদি বিস্তারিত তুলে ধরো। দেখো শেষাদ্রি, বলাই বাহুল্য যে যেহেতু এই শীতকালীন মরশুমে সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি জায়গাতেই আমরা সে রাজধানী আগরতলা থেকে শুরু করে মন্দির নগরী উদয়পুর বা বলি ধর্মনগর, যে কোনো জায়গাতেই এই সময়টার মধ্যে কিন্তু যে বিভিন্ন রকমের পরিযায়ী পাখি বা সাইবেরিয়ান পাখি বা বিভিন্ন দেশ থেকে এরকম পাখি আমাদের রাজ্যে আসে এবং আমাদের যে মনোরম পরিবেশ বিভিন্ন দিঘি জলাশয় বা লেক গুলোর সেগুলি বর্ধন করে তারা। তো সে শোভা বর্ধন করার ক্ষেত্রে কিন্তু এবার আমি বলে রাখি যে উদয়পুরের প্রাণ কেন্দ্রে রয়েছে জগন্নাথ দিঘি। তো জগন্নাথ দিঘির ইতিমধ্যে তার সংস্কারের কাজ চলছে, তো যে কারণে জল নিষ্কাশন হয়ে গেছে জগন্নাথ দিঘি থেকে। তো সেই জায়গাতে প্রত্যেক বছর যে পরিযায়ী পাখি আসে এবার তা দেখা যায়নি, সেই কারণে সেই পরিযায়ী পাখিগুলি এবং আগে থেকেই আমাদের উদয়পুরের মাতারবাড়ির সন্নিকটে রয়েছে সুখসাগর জলা। সেই সুখসাগর জলায় কিন্তু প্রত্যেকবার প্রচুর পরিযায়ী পাখি এসে ভিড় জমায়। এবারও তা হয়েছে এবং বাড়তি পানা তাদের মাঝখানে রয়েছিল যে উদয়পুর জগন্নাথ দিঘিতে যে পাখিগুলি আসতো সেই সংখ্যক পাখিগুলিও বেশ পরিমাণ ভিড় জমিয়েছে সেখানে। তো একটা সুন্দর মনোরম দৃশ্য লক্ষ্য করা গিয়েছিল বেশ কয়েকদিন আগে থেকেই। কিন্তু হঠাৎ করে গত 25শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের আগের দিন রাত্রেবেলা, মঙ্গলবার দিন রাত্রেবেলায় দেখা যায় যে কিছু পরিমাণ পরিযায়ী পাখির মৃত্যু ঘটেছে, কিন্তু সেটা সংখ্যাটা নেহাতি খুব কম ছিল মঙ্গলবার রাত্রেবেলা যে ঘটনাটা বলছি তোমাকে। তো স্থানীয়রা সেটা লক্ষ্য করে, কিন্তু পরদিন অর্থাৎ 26শে জানুয়ারি বুধবার দিন দেখা যায় সেখানে বেশ পরিমাণ পরিযায়ী পাখি মারা যাচ্ছে এবং সারা দিন ভর প্রতিনিয়ত তার সংখ্যাটা বেড়েই চলেছে। তো সেই জলাশয়ে মৃত্যুর কিভাবে হচ্ছে কি কারণ স্থানীয়রা বুঝে উঠতে পারছিল না তখন। তো স্বাভাবিকভাবে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের আধিকারিকরা ওই দিন অর্থাৎ 26 তারিখ কেউই সেই ঘটনাস্থলে যাননি, যেরকম অভিযোগ রয়েছে স্থানীয়দের। তো স্থানীয়দের সাথে আমরা কথা বলতে গিয়ে জানতে পারি যে স্থানীয়দের যে অভিযোগ রয়েছে যে ওই এলাকার কিছু স্থানীয় এবং বাইরের থেকে কিছু লোক সেখানে যান, তারা এই সুখসাগর জলায় মাছ শামুক বা অন্যান্য জিনিস তারা সংগ্রহ করেন যে সেই জলা থেকে, বা তারা সেগুলি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। তাদের সন্দেহ অনুযায়ী, স্থানীয়দের যে অভিযোগ বা তাদের সন্দেহ অনুযায়ী সেখান থেকেই কেউ বা কাহারা বা কিছু সংখ্যক লোক সে পাখির মাংসর লোভে বা সে পাখিকে বিক্রি করার লোভে সেই জলাশয়ের মধ্যে বিষ মিশিয়েছে, সেই খেতে তারা বিষ মিশিয়ে দিয়েছে, যেটাকে খাওয়ার পর লাগাতার এখন পর্যন্ত সেই সংখ্যা নেহাত 2000-এর কাছাকাছি ছুঁই। তো এখন পর্যন্ত মৃত্যু হয়েছে। আমরা যেটা দেখছিলাম আমাদের স্ক্রিনের মধ্যে যে বন দপ্তরের আধিকারিকরা সেখানে এসেছেন এবং বিষয়টি খতিয়ে দেখেছেন, বলা যায় প্রায় একদিন কেটে যাওয়ার পর তারা এসছে। সেক্ষেত্রে তাদের কি মতামত বা তাদের কি বক্তব্য?
দেখো, মঙ্গলবার দিন মৃত্যু হয়, বুধবার দিন সারাদিন মৃত্যু হয়, অবশ্যই বৃহস্পতিবার দিন তাদের বন দপ্তরের আধিকারিকরা সেই ঘটনাস্থলে যায়, তারা তদন্ত করে, কিন্তু তদন্ত করে সঠিক কোনো উত্তর দেয়নি এখন পর্যন্ত কোনো বন দপ্তরের আধিকারিক। বা আজকে অর্থাৎ শুক্রবার দিন, আজকে বন দপ্তরের থেকে ডিএফও, এসডিএফও ওরা ঘটনাস্থলে গেছেন, আগরতলা থেকে একটি টিম এসছে, তারা ঘটনাস্থলে গেছেন, তারা পরিদর্শন করেছেন, কিন্তু তারা এখন পর্যন্ত মুখ খুলতে নারাজ। শুধু তবে আরেকটি বিষয় থাকছে, এই যে বিদেশি পাখিদের বিষ খাইয়ে মারার পর তুমি যেটা বলেছো যে তাদেরকে হয়তোবা বাজারজাত করা হচ্ছে বা বাজারে বিক্রির উদ্দেশ্যে তারা হয়তোবা এই পরিযায়ী পাখিদের বা বিদেশি পাখিদের এই বিষ খাইয়েছে, সেক্ষেত্রে কোথাও কি সেটি কোথায় কোন বাজারে নিয়ে যাওয়া হচ্ছে বা কারা মিশিয়েছেন, এটি কি কোনোভাবেই উঠে আসছে বা কাদের দিকে আঙুল, সেটা কি তুমি জানতে পেরেছো? দেখো, সেই বিষয়ে কথা বলতে গেলে স্থানীয়দের অভিযোগ, নেহাতি যারা বাইরে থেকে এসে ওই জায়গায় বিভিন্ন রকম জিনিস সংগ্রহ করেন সেই জলাশয় থেকে, তাদের উপর তারা আঙুল তুলছেন। এবং বন দপ্তরের তরফ থেকে কিন্তু একটি জিনিস জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে, যে তাদের মধ্যে এমন কোনো ঘটনা যদি হয়ে থাকে তাদেরকে ইতিমধ্যেই অ্যারেস্ট করবে দপ্তর। কিন্তু আমি বলে রাখি, এখন পর্যন্ত কোনো অ্যারেস্টের খবর সেরকম ভাবে নেই, বন দপ্তর এখনো কাউকে অ্যারেস্ট করেনি। কিন্তু স্থানীয়দের যে অভিযোগ রয়েছে, স্থানীয়রা বারবার কিন্তু অভিযোগের আঙুল তুলছে যারা বাইরে থেকে আসছে সে জায়গাতে তাদের প্রতি। আচ্ছা, ফরেনসিক পরীক্ষার জন্য পরিযায়ী পাখিগুলিকে নিয়ে যাওয়া হয়েছে বা নমুনা পাঠানো হয়েছে, সেই ক্ষেত্রে মানে কদিনের মধ্যে রিপোর্টটি এসে পৌঁছাবে, তবে কদিনের মধ্যে আমরা জানতে পারবো ঘটনাটি আসল রহস্যটা কি? দেখো শেষাদ্রি, এখন পর্যন্ত আজকে আমরা বারংবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যারা ছিল তারা চেষ্টা করেছিল কথা বলার জন্য ডিএফও, এসডিএফওর সাথে, কিন্তু তারা সংবাদ মাধ্যমের সামনাসামনি মুখ খুলতে নারাজ। তো আমরা এখনো সেভাবে স্পষ্ট কোনো কিছুই তাদের মুখ থেকে জানতে পারিনি যে কবে নাগাদ ফরেনসিক রিপোর্ট আসবে বা কবে নাগাদ সেই ঘটনাটা সুষ্ঠু তদন্ত ক্রমে বেরিয়ে আসবে। কিন্তু আরেকটা জিনিসও কিন্তু মানে আমরা ফেলতে পারছি না, যে বার্ড ফ্লুর যে বিষয়টি রয়েছে সেটাও স্থানীয়দের কথা অনুযায়ী আসছে যে বার্ড ফ্লু থেকেও ঘটনাটি হতে পারে, সেই কথাটাও একবার নেহাত আমরা ফেলতে পারছি না। কিন্তু এখন সবটা বিষয় তদন্ত সাপেক্ষ, যখন ফরেনসিক রিপোর্ট আসবে তখন আমরা সবটা বিষয় স্পষ্ট হতে পারবো। শেষাদ্রি, ধন্যবাদ তনয় এই বিষয়টি আমাদের সামনে তুলে ধরার জন্য। এবার আমি সরাসরি চলে যাব, আমাদের নিউজ রুমে রয়েছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট, টাইমস 24 এর সিনিয়র জার্নালিস্ট অভিজিৎ বর্ধন। অভিজিৎ দা, তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ, শোনা যাচ্ছে শেষাদ্রি, শোনা যাচ্ছে শেষাদ্রি। হ্যাঁ, যে বিষয়টি উঠে আসছে যে তুমি হয়তোবা শুনেছো যে মঙ্গলবার তারা কয়েকটি পাখির মৃতদেহ পেয়েছেন এবং বুধবার পুরোটা দিন এই পরিযায়ী পাখির মৃত্যুর সংখ্যা হয়তো বেড়েছে এবং আজ গিয়ে খানিকটা টনক নড়েছে এই বন দপ্তরের আধিকারিকদের। কোথাও কি খামখেয়ালিপনার আভাস পাওয়া যাচ্ছে কি? দেখো শেষাদ্রি, মূলত ভাবে যা আমাদের কাছে খবর রয়েছে বা তনয়দীপ আমাদের যে প্রতিনিধি সেও যেটা জানালো সেটা হচ্ছে মঙ্গলবার থেকেই কিন্তু একটা দুটো করে পাখির মৃত্যু শুরু হয়েছে। মূলত ভাবে এই মঙ্গলবারই কোনো না কোনো সময় স্থানীয় মানুষের অনেকের অভিযোগ, অনেকের ধারণা এরকম যে এখানে যে জলাশয়টা রয়েছে এখানে কিন্তু ধান চাষও হয়ে থাকে। তুমি ছবিতে দেখতে পাচ্ছ এখানে মূলত ভাবে কিছু জল, কিছু ধানের ক্ষেতও রয়েছে। তো সেইখানে অনেকের অভিযোগ, স্থানীয়দের সূত্রে যে অভিযোগ রয়েছে সেইখানে ধানের সঙ্গে মূলতভাবে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল। আর এতে করেই এই যে প্রজাতির পাখিগুলো যারা শীতের মরশুমে আমাদের এ রাজ্যের বিভিন্ন জলাশয়ে আসে, সেটা যেমন আমরা দেখতে পাই আমাদের নাতিদুরের সিপাহী জলার যে লেক রয়েছে সেখানেও আমরা দেখতে পাই নির্মহলের জলাশয়ে অর্থাৎ রুদ্রসাগরে, তার পাশাপাশি উদয়পুর তো একেবারে বলা চলে যে বিভিন্ন দিঘির একেবারে পরিপূর্ণ। তো সেই সুখসাগরে কিন্তু মূলত মঙ্গলবার থেকেই এক দুটো পাখির মৃত্যুর খবর আসছিল। পরের দিন বুধবারে যেটা দেখা গেল যে একেবারে পাখির মারক লেগেছে ওই এলাকাতে, এবং যেটা সূত্রের খবর বা অনেক স্থানীয় বাসিন্দাদের খবর যে সেই এলাকার বহু মানুষের বাড়িতে রাতের মেনুতে ছিল এই পাখির মাংস। তো গোটা বিষয়টা বুধবারেও কোনো নাড়াচাড়া ছিল না প্রশাসনের তরফ থেকে। পরের দিন মূলতভাবে বিভিন্ন সূত্র মারফত বন দপ্তরের কর্মীরা তার খবর পায় এবং বৃহস্পতিবার অর্থাৎ গতকাল বিকেলে সেখানে মহকুমা বন আধিকারিক যান, গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে চলে আসেন এবং আজকে
যেই ডিএফও অর্থাৎ ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার যিনি রয়েছেন, জেলা আধিকারিক এবং এসডিএফও সহ সেখানে যান এবং তদন্ত শুরু করেন, কিন্তু বলেছেন যে ফরেনসিক বিশেষজ্ঞদের কাছে এই পাখির মৃতদেহ পাঠানো হয়েছে এবং যে জলাশয়টি রয়েছে তার জলের নমুনাও পাঠানো হয়েছে। আদৌ কি বিষ মেশানো হয়েছিল কিনা সেই বিষয়ে তদন্ত করার জন্যই কিন্তু তা করা হয়েছে। তবে এই বিষয়টা কিন্তু স্পষ্ট, সেখানে কিন্তু খানিকটা হলেও হেলামি ছিল বন দপ্তরের। মূলত তনয়দ্বীপ যেটা বোঝাতে চেয়েছিল যে 26শে জানুয়ারি ছিল ঘটনার পরের দিন, তো সেই ক্ষেত্রে হয়তো ততটা তৎপরতার সহিত বন দপ্তরের কর্মীরা কোনো ভূমিকা গ্রহণ করেনি। কিন্তু আজ যেটা খবর আমাদের কাছে রয়েছে, সেই এলাকাতে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে, প্রচার করা হচ্ছে বন দপ্তরের তরফ থেকে। বলা হচ্ছে যেন এই পাখির মাংস কেউ ভক্ষণ না করে বা কেউ যেন না খায়। তার কারণটা হচ্ছে যে এতে করে যদি বিষ মিশিয়ে পাখিদেরকে মারা হয়ে থাকে, তাহলে এই মাংস যদি কেউ গ্রহণ করে বা খাদ্য হিসেবে গ্রহণ করে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং আরও একটি বড় যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, বার্ড ফ্লুর কথা কিন্তু তনয়দ্বীপ সম্ভাবনার কথা বলেছে। কিন্তু এই বার্ড ফ্লুতেও যদি মৃত্যু হয়ে থাকে, তাহলেও যেন এই পাখিগুলির মাংস কেউ না খায় সেই বার্তা দেওয়া হচ্ছে এবং এই ধরনের কাজে যেন আগামীতে কেউ হাত না পাকায় সেই বার্তাও দেওয়া হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে এতটা সময় কেন বন দপ্তর লাগালো, সেটা কিন্তু শেষাদ্রি একটা বড় প্রশ্ন। মানুষের লোভ কোন পর্যায়ে গিয়ে পৌঁছালে পড়ে আমরা জানি যে মূলত আমাদের এই রাজ্যে সাইবেরিয়া থেকে বা পূর্ব এশিয়া থেকে খাদ্যের সন্ধানে এই শীতকালীন সময়ে কিন্তু এই পাখিরা আসে। এতে যেমন শোভাবর্ধন হয়, বিভিন্ন পর্যটন কেন্দ্র যেগুলোতে জলাভূমি রয়েছে তার যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, তেমনি কিন্তু প্রকৃতির পরিবেশে এক অপূর্ব মহিমা গড়ে ওঠে এই শীতকালীন সময়টাতে। মূলত এই যে পাখিরা, তারা শীতের দেশের পাখি, সেখানে জল এতটা বেশি ঠান্ডা হয়ে যায় তখন তাদের পক্ষে সেখানে খাদ্য গ্রহণ করা সম্ভব হয় না। তারা মূলত আমরা যেটা সাধারণভাবে বলি যে সেটা হচ্ছে যে শামুকের ছোট বাচ্চা বা যাকে আমরা গুগলি বলি, অনেকেই গুগলি বলে থাকে, এই ধরনের খাদ্য যেমন তারা গ্রহণ করে, মাছ গ্রহণ করে, তার পাশাপাশি কিন্তু উদ্ভিদের বিভিন্ন অংশ তারা গ্রহণ করে। এই খাদ্যের অভাবে, অর্থাৎ এই নিরপরাধ পাখিরা সেখানে খাদ্যের অভাব দেখা দেয় বলেই কিন্তু অপেক্ষাকৃত কম ঠান্ডা অঞ্চল বা শীতল অঞ্চল আমাদের এই রাজ্যেও পাখিরা আসে। কিন্তু সেই নিরপরাধ পাখিদের, অবুঝ পাখিদের কিন্তু এইভাবে হত্যা নিশ্চয়ই সাধারণ মানুষ এটা মেনে নেবে না, পরিবেশবিদরা মেনে নেবে না। দ্বিতীয় যে বিষয়টা আরেকটা উঠে আসছে, বার্ড ফ্লু যদি হয়ে থাকে, এত সংখ্যক পাখি আজ পর্যন্ত। এখানে আরেকটি প্রশ্ন উঠে আসছে কিন্তু অভিজিৎ দা, যদি আমরা যেটা জানতে পারছিলাম যে মঙ্গলবার রাতে ধানের সাথে বিষাক্ত ওষুধ মিশিয়ে হয়তোবা খাওয়ানো হয়েছে, তার জন্যই হয়তোবা প্রায় হাজার ছুঁই 2000 ছুঁই প্রায় মৃত পরিযায়ী পাখির সংখ্যা। আবার অন্যদিকে বলা হচ্ছে যে হয়তোবা বার্ড ফ্লুও থাকতে পারে, যার কারণে পাখিগুলো মারা যাচ্ছে। শুধুমাত্র কি এই যে সুখসাগর জলাশয় রয়েছে, শুধুমাত্র কি সেই জলাশয়ে এই ঘটনা ঘটেছে, নাকি অন্যান্য জায়গায় যে স্থানগুলোতে বা যে জলাশয়গুলোতে পরিযায়ী পাখিরা আসে সেই জায়গাতেও সেম খবরই উঠে আসছে? দেখো, সেক্ষেত্রে একদম গুরুত্বপূর্ণ একটি কথা কিন্তু তুমি তুললে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুমি তুললে। সেটা হচ্ছে যে শোকসাগরেই কিন্তু একমাত্র এই পাখির মারকের ঘটনা বা তার আশপাশ এলাকায় কি করুণভাবে তাদের মৃত্যু হয়েছে। হয়তো কোনো পাখি এই বিষ খেয়ে বা শারীরিক যে সমস্যা হয়েছিল, উড়ে যেতে পারছিল না, আকাশ থেকে হঠাৎ করে মাটিতে পড়ে গিয়েছে, এরকম ঘটনাও নাকি ঘটেছে, আমরা এলাকা সূত্রে শুনতে পাচ্ছি। তুমি যে একটা ভাইটাল পয়েন্ট তুললে, সেটা হচ্ছে যদি বার্ড ফ্লুর কোনো প্রাদুর্ভাব হতো, আমি যেটা এর আগেই বলতে চাইছিলাম যে এত সংখ্যক পাখি একসঙ্গে মারা যেত কিনা। এবং বার্ড ফ্লু যদি হয়ে থাকে, পাখিদের তো আর কোনো সীমানা নেই, কোনো সীমান্ত নেই বা কোনো একটা নির্দিষ্ট জায়গা বা স্থান নেই। সেই ক্ষেত্রে নির্মহলের দিকে যে পাখিগুলো যাচ্ছে, বা ধরো তুমি আমাদের সিপাহী জলায় যে জলাশয় রয়েছে সেখানে যে পাখিগুলো যাচ্ছে, সেখানেও তো মারক দেখা দেওয়ার কথা ছিল। কিন্তু আজ প্রায় 3 দিন বা 4 দিন অতিক্রান্ত হচ্ছে, সেই দিক থেকে কোনো ধরনের পাখির মারকের কিন্তু খবর আমাদের কাছে উঠে আসেনি। তো সেই ক্ষেত্রে একটা অংশ দাবি করছে, বা সাধারণ যে এই বিষয়ে যারা অভিজ্ঞ তারা দাবি করছে, বার্ড ফ্লু সম্ভবত নাও
হতে পারে, তার কারণ যদি এই বার্ড ফ্লু সংক্রমণ পাখিদের মধ্যে, এই পরিযায়ী পাখির দলের মধ্যে ঘটতো, তাহলে হয়তো অন্য জায়গাতে বা অন্য স্থানগুলোতেও যেই পাখিগুলো, বা আমাদের আগরতলার কলেজ লেকেও কিন্তু দেখা যায় এই পাখিগুলো, তো সেই ক্ষেত্রে কিন্তু সেখানেও কিন্তু তা ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। কিন্তু সেই অর্থে এখন কিন্তু স্পষ্টত বলা যাচ্ছে না যে তাদের মধ্যে কোনো রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। শেষাদ্রি, আরেকটি বিষয় থাকছে, আমরা দেখি যখন শীতে পরিযায়ী পাখিরা আমাদের রাজ্যে আসে তখন কিন্তু পাখি প্রেমীরা যারা রয়েছেন আমাদের রাজ্যের, তারাও কিন্তু সেই পরিযায়ী পাখিগুলোকে দেখার জন্য বা ক্যামেরা বন্দি করার জন্য বিভিন্ন লেকে লেকে ঘুরে বেড়ান। তাদের কি প্রতিক্রিয়া, তারা কি বলছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে? তারা গোটা ঘটনাটিরই নিন্দা জানাচ্ছেন। এই ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের যেন চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। আমরা জানি বন আইনের একটা নির্দিষ্ট ধারা রয়েছে, এই ধরনের পাখি নিধন যারা করবেন তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হবে এবং বিচার কার্য সম্পাদন হলে শাস্তি হতে পারে, এরকম পর্যন্ত শাস্তি পর্যন্ত হয়, এরকম পর্যন্ত কিন্তু ঘটনা আমাদের সামনে বিভিন্ন সময় এসেছে। এটা হচ্ছে মূলতভাবে বন্য প্রাণী পাখি এদেরকে রক্ষা করার জন্যই মূলত এই আইন। সেই আইনের আওতায় এনে যারা দোষী, যদি বিষ মেশানো হয়ে থাকে, শুধুমাত্র নিজেদের লোভ, ভক্ষণের লোভ, মাংস খাবার লোভে যদি এই ঘটনা কেউ করে থাকে, তাহলে যেন তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির বিধান করা হয়, সেটাই চাইছেন পাখি প্রেমীরা। অনেকে এই পাখি প্রেমীদের একাংশ সন্দেহ প্রকাশ করছেন যে এই যে ঘটনা ঘটলো, মূলত আমরা জানি দলে দলে পাখিরা, এই পরিযায়ী পাখিরা শীত মরশুমে আমাদের রাজ্যে আসে। আমরা জানি অনেক ক্ষেত্রে তারা যদি কোনো কারণে দলছুট হয়ে যায় তাহলে কিন্তু তারা আবার তাদের দেশে ফিরে যেতে পারে না শীত অতিবাহিত হওয়ার পর। তো সেই ক্ষেত্রে অনেকে ধারণা করছে সব পাখি তো আর একসঙ্গে মরে যায়নি, হয়তোবা কেউ এই পাখিদের মধ্যেই কোনো পাখি হয়তো সেই বিষ মিশানো খাবারটা গ্রহণ করেনি। অনেকের ধারণা, পাখি প্রেমীদের ধারণা, পরিবেশ প্রেমীদের ধারণা, হয়তো বা সেই ক্ষেত্রে যদি সেই বার্তাটা তাদের মধ্য দিয়ে যায় যে অন্য পাখিরাও সামনের দিকে আবার এই এলাকাটিতে, এই নির্দিষ্ট এলাকাটিতে আসবে কিনা, সেটা কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছেন। তুমি দেখো একবার ভেবে যে সুদূর সাইবেরিয়া মাইলের পর মাইল তারা কিন্তু অতিক্রম করে, বা পূর্ব এশিয়া থেকে অতিক্রম করেই মূলত আমাদের এই রাজ্যে আসে। তারা কিন্তু শীত যখন কমতে থাকে, শীত মরশুম যখন চলে যায়, অর্থাৎ তারা যেই দেশ থেকে এসেছে সেই দেশ যখন খানিকটা গরম অনুভূত হয়, তখন তারা আবার ঠিক একই নির্দিষ্ট পথে তারা কিন্তু আবার ফিরে যায়। তাহলে তাদের স্মরণ শক্তিও কোনো অংশে কম নয়, সেটা কিন্তু অনেকে বলছেন। সেই ক্ষেত্রে পরিবেশ প্রেমীদের, পাখি প্রেমীদের ভাবাচ্ছে যে এই বিষয়টা যেহেতু রয়েছে, তো তারা সামনের দিকে আবার এই এলাকাতে বা এই শোকসাগরে বা এই উদয়পুর এলাকার যে সমস্ত জলাশয় রয়েছে এই এলাকাতে তারা আগামী মরশুমে তারা আবার মানে ভিড় করবে কিনা তা নিয়েও কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে। যদিও এই বিষয়টা অনেকটা গবেষণার ব্যাপার রয়েছে, তো সেই বিষয়ে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে। কিন্তু সাধারণ মানুষ চাইছেন, যারা পরিবেশ প্রেমী মানুষ রয়েছেন বা বিশেষ করে যারা অন্তত মানে একটা সুন্দর হৃদয়, সুন্দর মনের মানসিকতা সম্পন্ন মানুষ রয়েছেন, তারা চাইছেন যে এই যে ঘটনাটি ঘটলো সেই ক্ষেত্রে যদি বিষ মিশিয়ে এই পাখিগুলোকে হত্যা করা হয়ে থাকে, তাহলে অন্তত যেন যারা দোষী তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের যেন অন্তত শাস্তির বিধান করা হোক। শেষাদ্রি, ধন্যবাদ অভিজিৎ দা, এই বিষয়টি তুমিও আমাদের সামনে সুন্দর করে তুলে ধরলে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথাটি আপনাদের বলার যে হয়তোবা মানুষের থেকে হিংসাত্মক প্রজাতি হয়তোবা আর কেউই নেই এই গোটা বিশ্বে। তবে আজকের ঘটনা সত্যি উদ্বেগজনক এবং সত্যিই নিন্দনীয় ঘটনা। এবং দেখা যাচ্ছে যেটা যে আমাদের বন দপ্তরের আধিকারিকরা রয়েছে তারাও কিন্তু খানিকটা খামখেয়ালিপনাই দেখিয়েছে। অবশেষে একদিন কাটানোর পর, একদিন চলে যাওয়ার পর কিন্তু তারা আজ বৃহস্পতিবার উদয়পুর শুকসাগর জলাশয়ে এসেছেন এই মৃত্যুর ঘটনার তদন্তে এবং মৃত পরিযায়ী পাখিগুলোর নমুনা পাঠানো হবে বলেই কিন্তু জানানো হয়েছে এবং এরপরেই জানা যাবে মৃত্যুর রহস্য কি এবং এরপর ঠিক জানা যাবে যে প্রশাসন তার উপর কি ভূমিকা নেয়। আজকে নজরে দিন ভরে আমাদের এই বিষয়টি এইটুকুই থাকছে। আবার দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে Times24 এর পর্দায় কাল রাত ঠিক 8টা 10-এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন Times24। নমস্কার।